সো হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গ্রিজ অ্যাক্টো নিয়ে এসে সার্ভিসিং করতে আসছি। এদিকে আমরা মাস্টার সার্ভিসিং করব। তো আমাদের সার্ভিসিং দুই প্রকার হয়, একটি বেসিক সার্ভিসিং, একটি মাস্টার সার্ভিসিং। আর বাদ বাকি যত পদের সার্ভিসিং মানুষে বানায় এটি উদ্দায়ী, এগুলো কোনো কান দিবেন না। মাস্টার সার্ভিসিং আর বেসিক সার্ভিসিং এইখানে আমরা দুইটা করি, দুইটার মধ্যে দুইটা রেটই আমরা বলে দিব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন আর আমাদের কাজের ধাপগুলো দেখেন। এরপর আমাদেরকে চাইলে কাজ দিতে পারেন ঢাকার মধ্যে আপনাদের বাসা বাড়িতে যেয়ে আমরা এসিডি সার্ভিসিং করে দিয়ে আসবো। আর বেসিক সার্ভিসিং হলো আমরা 800 টাকায় করি, আর মাস্টার সার্ভিসিং 1200 টাকায়। তো দেখতে পাচ্ছেন আমরা মাস্টার সার্ভিসিংয়ের জন্য রেডি করছি। এখানে আমরা পানি মারবো। এখানে এসিতে কত ময়লা হয়েছে, তো এই যে এখানে আমরা পানি মারতেছি। এখন দেখেন পানির প্রেসারে সব ময়লা এক নিমিষে ক্লিন হয়ে যাবে। তো দেখেন আমাদের সার্ভিসিং শেষ করার পর আমরা দেখাচ্ছি এখানে যে কি ময়লা ছিল আর এখন কীরকম পরিষ্কার দেখা যাইতেছে। তো আপনাদের বালতির মধ্যে দেখাচ্ছি, বালতিতে দেখেন একদম গাদ হয়ে গেছে কালা, সব ময়লা এক নিমিষে বের হয়ে যায়। এই পানির মেশিনটা বাইরে কিন্তু অনেক উপকার হয়েছে আপনাদেরও আমাদেরও।